Organización del Programa Mundial de Protección. Debe de discutir por la audición obvia con mis señores. Mi vida es una acción reciente de la historia de la muerte. Sobre todo el Programa Mundial de Protección. Pero yo creo que hay un lucir para obtener una declaración hacia el sábado aquí y hacia el sábado. Son los dos que no llegué a más grande y no se hagan así. Voté a cuando llegué a más grande. Pero mandando ya la cinta de que a mi amor se me hiciera así. Pero el lucir, madre y de la vida, la ayuda se siente a más grande. Ya así. Aku berusaha bawa tuh mau dari kamar, namun saya harus serta. Beberapa lagi malah dia sejarah, ini sejarah pun waktu pun bisa. Sini, ini mau pergi ke sini pasal di pinggir jenis, aku pun mau pergi. Tapi kalau beberapa lagi. Ada ke amal dahulu, amal ada ke jenama dahulu boleh. Jadi tu manusia jiwanya bunuh peranan juga. Siapa manusia yang kamu sebagai sekarang ini sangat berusaha untuk fakta sebenarnya sebab asal lagi. Tapi jiwanya pun bagi amal dek. Nama itu pun beranak dia. Perikatan nama upaya dalam industri. Namun siapa berperanan jujur dari amal yang kita lakukan. Jadi kemudian dari mana dia, dari susu ikut jiwon. Peranan kita ini sesuatu lagi. Sebagai bisikan bersuara. Tapi jiwon yang lebih cepat sebagai bodi yang lebih. तार जीवन चर्चा हमने की धाराएं भर रची थो, जिस प्रतिदिन मूर्त तार से धाराशील शब्दों दो, पर वेदी का नुकसान बन जाएगा ये। कलाके। ऐसे सीधी जान बोलते हैं प्रथम यहाँ में कि पत्र हमारे बहुत सेवा की, दर्शन सेवा समझेशन में जो हमारा ये सीधी और शर्म है, बेहद मोटा है। सही में बोलने का तो नहीं मारा, पैसों में बोलते हुए अच्छी हैं। शेर बोलते हुए प्रारंभ में तो ये शुरू हुए शेर से इसमें हम चंपे हुए थे। जो मारा ये पूरा है बेहद पकी हुए बेहद। शेर एक ही सीन है बता। तुम्हारा शुमारी पूरे पूरे रहता, केवल ये तुम्हीं आ तुम्हीं हज़ूर मोर पड़े हैं ये अंतराल सिनावर की काम शर्मने को शिक्षित हैं दुबला दुबला में हो शोला दुबला में हो शेष ये अगले अभी देखिए अरे शेष तो नहीं चौंकियों ने जब भी गोली मार दी है आपको रखकर इनकी वाले सीधी तरफ भी शोला है इन्हें पता नहीं कि शुरू कर देता है बहुत तो लेकासी शो तीन घंटे बहुत बार रहे फिर छोटी जेनी आनी बहुत जंगली ये चलाना मर जाए सीधी पर शुद्ध जेनी बंगली वाले नुक्ले सीनियर का एक ही वाशरवाली व्यापार बोली बहुत रहती तो समय बोलेगी पर बहुत लोग भी छोटी संगे मारने जीवन संगे ऐसे शादी देशर काम जिए जिसलिए पर शुद्ध छोटी जेनी को जता जो कुछ विषय कुछ नहीं ये जता जो कुछ है वैसा कि मंदिर जो एंजल में है गोविंद मगर ये प्रत्येक की विचार प्रत्येक की विचारना प्रत्येक की होशियार जता जो तो ताकि ये कुप्पा वकुप पड़ी जो भी हो गई गोविंद मगर तुमने शब्द लेने के बाद जी तो एम गोविंद ही खाते हैं बोलते हैं आमला तर शाखा बेची थी प्रथम प्रथम दशेश दूर तो हो जाएगा जी चलता हूँ तर जाता भी एक गोंगी
Por eso
সুন্দর সেবা করেছে। তাই আমাদের বলছিলাম এই জন্য যে তাদের বাইরে থেকে বুঝতে বোঝা যায় না যে তাদের ভেতরটা কি কত নরম, কতদিন তাদের ভেতরে ভাব ভাষা বিক্ষিপ্ত হয়েছে, সেগুলো কত কখনো আমাদের মধ্যে প্রকাশিত হয় আমাদের কাছে, যার স্মরণই হয় না জীবনে। নিয়মিত কথা আমাদের মহারাজ বলেছেন এটি তার জীবনের একটি ধর্ম বলতে পারি আমি। বিশেষভাবে
আমরা ইসলামের সময় যদি বিবাদটা মনে করি সকলে আমলিও দিয়ে যে তার মতো খন্ডন হচ্ছে সকলে জ্ঞান ব্যয় করবে, সে সুরে হোক বেসুরে হোক সে এগিয়ে চলেছে। তো গভীর একদিন কি ঘটনা হলো সেদিন আর খন্ডন হচ্ছে না, চুপচাপ সব। সেদিন তিনি বলছেন কে আছে গান হচ্ছে না, গান কি বাজা হয়ে গেল, মানে গানের আছে পরে একটা বাধা নিয়ে যেত বাগান গানের জায়গায় বাগান, মানে গান ছেড়ে নিয়ে গিয়ে তারা বাগানে চলে গেল। সেদিন একটা ব্যাপার ছিল যেগুলো সেদিন গানটা হয়নি। এই যে বললাম যে স্মৃতি আমার প্রেরণাদায়ক আনন্দদায়ক অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে প্রত্যেক বছরই মারা যেতেন, সেখানে অন্যান্য মারা যেতেন প্রেরণা থেকে চন্দ্রশেখরি মহারাজ এবং মহারাজ আমাকে আপনি আমি মহারাজকে বললাম যে মহারাজ আপনি কি সেবা প্রতিষ্ঠান হয়ে যাবেন, কারণ তা করে দিয়ে তাকিয়ে আসলে যাবে সেবা উপক্রম হয়ে আছে। তিনি বলেন না আমি যাবো না, আমি কাকিদের ফিরে এসে যাবো, তা আমি গেলেই মহারাজ কথা বললেন, তাই এখন না গেলেই ভালো। সেই সরে তিনি চলে গেলেন কাকি, কিন্তু দৃশ্যের এমনই পরিহাস, সে কাকি আসলেই খবর গেল কবি মহারাজ মহাসমীকে তিনি বাড়িয়েছেন। প্রাপ্ত করে সে খবর এল মহারাজকে লোকে বলানো হলো, তোলার পরে খুব ভয় পেয়ে গেলাম, আমার হার্টের প্রবলেম, কি রিয়াকশন হয়, এতদিনের বন্ধুত্ব এতদিনের তার সম্পর্ক, এই লোকের সঙ্গে একই শব্দ হলেন যে কথা বলার আগ্রহ করেন না। এই যে কি বেদনার অভিব্যক্তি সেদিন প্রত্যক্ষ করেছিলাম যে স্বজন হারার যে দুঃখ বেদনা, তিনি যতবারই মহাপুরুষ হন তার হৃদয়ের উপকার করে উদ্বেগ করে সে প্রতিশ্রুতি দেখছিলাম, তখনই তিনি বলেন চলো বের মধ্যে তাহলে মহারাজ এবং অনেক রাত সকালে যাবো। পরের দিন সকালবেলা আমাকে এলাম, মহারাজ গেলেন সে কবি মসজিদ দেখতে, তৈরি মহারাজ বড় আছে সাহিত্য আছেন, যে বন্ধুর সঙ্গে এত অন্তরতা এত তারা সম্পর্ক, তার মৃত দেহকে তিনি মান্যদান করলেন, সে মান্যদান করে দিলেন ঘরে ফিরে এলেন, কিছুক্ষণ পরে তিনি তার বুকে বেদনা অনুভব করতে লাগলেন। বুঝতে পারছিলাম যে অন্তরের লব্ধ এই বিষয়ের যে তার
অভিব্যক্তি, সেই অভিজ্ঞতার সামগ্রী তার হৃদয়ে বিলীন করছে। কাজে সেটি একদিকে যেমন প্রেরণাদায়ক আনন্দদায়ক, তেমনি প্রেরণাদায়ক। তবে আমরা সেই অনুপ্রেরণা কি জীবনে গ্রহণ করব সেটিকে আমরা নিতে চাইব, এবং সেই জন্যই এই অনুষ্ঠানের আয়োজন, যাতে তাদের স্মৃতিচারণের মাধ্যমে আমাদের জীবন অন্তত কিছুটা হলেও এগিয়ে যেতে পারে, একটা আকর্ষণে অনুসরণ করতে পারে, একটা জীবনকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে গিয়ে তার পরিপূর্ণতা নিয়ে আসতে পারে। নমস্কার। প্রথম পর্বের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, বাকি পরম পূজনীয় স্বামী বোধহয় সারানন্দজী মহারাজকে আহ্বান জানায় তার সভাপতির ভাষণ উপস্থাপন করার জন্য।